ইকো আরো 410 গ্যাস দেওয়া, এনার্জি সেভিং, 100% ইন্দোনেশিয়া, 4D এয়ার ফ্লো, 100% কপার কয়েলের। এটা যদি কখনো কোনো টাইমে প্রবলেম হয় অটোমেটিক এটা অফ হয়ে যাবে। আউটডোরের ফ্যানটা হলো টোটালি অ্যালুমিনিয়াম, এই দেখেন কপার পাইপ। কম্প্রেসারের ওয়ারেন্টি পাবেন হলো 5 বছরের। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা মিয়াকোর এসি নিয়ে কথা বলবো। অলরেডি কিন্তু গরম পড়ে গেছে, আর যারা পাইকারি দামে এসি নিতে চান আপনাকে আসতে হবে বেলাল এন্টারপ্রাইজে। আর বেলাল এন্টারপ্রাইজ মানে পাইকারি দামে এসি, সকল ধরনের এসি। ইনভার্টার লাগবে ইনভার্টার আছে, নন ইনভার্টার লাগবে নন ইনভার্টার আছে। তো সকল ধরনের কালেকশন আছে যারা আসলে নিতে চান। তো নিউ মার্কেট এরিয়ায় বেলাল এন্টারপ্রাইজ 15-16 নম্বর দোকান। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে বেলাল ভাই। বেলাল ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছে, কিন্তু ভাই গরমের ভিতরে ভাই অশান্তিতে আছি। মানে রাত শেষে সারাদিন কষ্ট করে দিনে, মানে রাতে আর ঘুমানো যায় না ভাই। দিন শেষে যখন কষ্ট করে রাতে বাসায় যাই উল্টা হয়ে গেছে, তখন আর ঘুমাতে পারি না, ঘুমানো যায় না। আবার কি হয় ভাই, বাচ্চা কিংবা আমার ওয়াইফ, আমার বৃদ্ধ বাবা মা যারা আছে তারা কলম চাইলেও ওই গরমের মধ্যে থাকতে পারে না। আসলে সবাই কষ্ট করে তো ফ্যামিলির জন্য, ফ্যামিলির জন্য টাকা পয়সাটা কামাই। তো টাকা পয়সা ফ্যামিলির জন্য কামাই, আমরা কলম বাইরে থাকি, মোটামুটি চলে, গরমটা যত গরমই হোক আমরা চালাতে পারি। কিন্তু ঘরে যারা থাকে তাদের এইটা কিরকম হয় ভাই, একে তো কিচেন রুমের একবারে তাপমাত্রাটা, আবার ঘরের গরমটা, দুইটা মিলে একেবারে মাথা নষ্ট করে দেওয়ার মতো। আচ্ছা, তার মধ্যে হলো আমার বাবা মা, বৃদ্ধ বাবা মা এবং আমার ছেলে সন্তান সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলি। আচ্ছা, এদেরকে সেভ করার জন্য আমি টাকা পয়সা কামাই, এদের জন্যই আনছি আজকে মিয়াকো এসি ব্র্যান্ড, মিয়াকো এসি। আর এই এসিটা দিয়ে আপনার, আমি বলবো যে বাজার অনেক ব্র্যান্ডের এসি আছে, বাট সেগুলি এসির থেকে এই এসিটা কেন কিনবেন, মিয়াকো ব্র্যান্ডটা কেন চুজ করবেন ভাই? মিয়াকো ব্র্যান্ডটা দিতেছে 100% ইন্দোনেশিয়া। আচ্ছা আচ্ছা, 100% ইন্দোনেশিয়া। অনেকের ধারণা যে মিয়াকো চায়না। হ্যাঁ, মিয়াকো 4-5টা রাষ্ট্রের থেকে করে। এক হলো আপনি মালয়েশিয়া করে, 2 ইন্দোনেশিয়া করে, 3 চায়না করে এবং 4 হলো ইন্ডিয়া করে। তো 4টা রাষ্ট্রের থেকে করে, কিন্তু আমরা প্রপার্টি পাই হলো এই চায়নাটা। কিন্তু এই যদি অরিজিনাল ইন্দোনেশিয়ান পাই তো ভাই অনেক বড় বড় ব্র্যান্ডও এই মিয়াকোর কাছে হার মেনে যাবে। হার মেনে যাবে। এখন আসেন মিয়াকোর মধ্যে কয়টাই দেখেন, এটা ইকো আরো 410 গ্যাস দেওয়া। আচ্ছা আচ্ছা, 410 গ্যাস ইউজ করা। এবং এই গ্যাসের ইউজের হলো আপনার ওয়ারেন্টি পাবেন হলো, কম্প্রেসারের ওয়ারেন্টি পাবেন হলো 5 বছরের। 5 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি। এনার্জি সেভিং, আচ্ছা, এনার্জি সেভিং। 4D এয়ার ফ্লো। 4D এয়ার ফ্লো বলতে কি বোঝাবে? 4D এয়ার ফ্লো হলো অনেক এয়ার ফ্লো যে আপনার এক সাইড দিয়ে আসে। আচ্ছা আচ্ছা, এটা চারপাশে, ডানে বামে উপরে নিচে, চারপাশে ডান বাম ঘুরে আপনার এয়ার ফ্লোটা দিবে। এবং যে পিছনে যে ইটা দেখাবো সেইটা দেখাই আমি একটু আপনাদের, এটা একটু খুলে দেখাই। আচ্ছা ওকে, আমরা একটা এসি ডাইরেক্ট আপনাদেরকে খুলেই দেখাচ্ছি। এই যে দেখেন, একটু খুলে দেখাই। আচ্ছা ওকে, তো ইনটেক একটা এসি আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে ইনভার্টার নন ইনভার্টার দুটো কিন্তু আছে, দুটোই আছে ভাই। এটা হলো টার্বোকুল। যে টার্বোকুলটা কারণ কি ভাই, টার্বোকুলটা যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আপনার জাস্ট 2 থেকে 1.5 মিনিটের মধ্যে 100% কপার কন্ডেন্সার ভাই, 100% কপার কন্ডেনশন তো দেওয়া আছে। তারপরে দেখেন এখানে কলম অনেক ইসিতে থাকে, একটা গ্যাপ দিয়ে একটা অ্যালুমিনিয়াম দেওয়া থাকে। আর এটাতে কলম একেবারে ঘিরি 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 অনেক চিকন করে আপনার ঘর দেওয়া, ফাঁকাটা বোঝা যায় না, এটা আপনার দেওয়া কয়েলটা 100% কপার কয়েলের। এরপরে আসেন, তারপরে আসেন এই যে আপনার, এটা হলো আপনার অ্যালার্ট লাইট দেওয়া। অ্যালার্ট লাইট দেওয়া আছে। এটা যদি কখনো কোনো টাইমে প্রবলেম হয় অটোমেটিক এটা অফ হয়ে যাবে। এবং ভোল্টেজ আপ ডাউনটা যদি কোনো টাইমে প্রবলেম করে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। আচ্ছা, অটোমেটিক অফ হয়ে যাবে। অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার। এবং কালারটাও 2024 এর একেবারে আপডেট কালার দেওয়া আছে। আপডেট কালার দেখেন তো, এটা সিরামিক কোটেড কালার, একেবারে সিরামিক কোটেড 100%। খুবই চমৎকার। দেখেন স্মার্টনেসটা কত। আপনার হ্যাঁ, আপনি ফ্ল্যাটে একটা নরমাল কিংবা একটা নিলেন, কিন্তু যদি দেখতে সুন্দর না হবে সেই এসিটার কলম লাখ টাকা দাম থাকলেও কোনো নাই, ভালো লাগলে না লাগতে দেখলে আসলে ভালো লাগবে না। আর আমি বলবো কি যে ভাই মিয়াকো ব্র্যান্ড মানে একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ড। এটা কি আপনার 1 টন 1.5 টন 2 টন? হ্যাঁ, 1 টন 1.5 টন 2 টন। আপনার 1 টনটা যেটা আমি স্কয়ার ফিট হিসেবে বলে দেই, এটা 90 থেকে 100 স্কয়ার ফিট পর্যন্ত 1 টন ইউজ করতে পারবে। 1.5 টন যেটা সেটা 120 থেকে 150 স্কয়ার ফিট পর্যন্ত কভার করতে পারবে। আর 2 টন যেটা সেটা 200 থেকে 220 স্কয়ার ফিট পর্যন্ত কভার করতে পারবে। এখন আসেন যে ভাইয়া, এটা হলো যে গেল আপনার এনার্জি ইনভার্টার ছাড়া, ঠিক আছে, ইনভার্টার ছাড়া গেল। আচ্ছা ওকে, আর যারা নন ইনভার্টার নিতে চান নন ইনভার্টারও নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা এই পাশে আপাতত থাক, অসুবিধা নাই, পরে আপনি সেটআপ করে এখানে থাক। ওকে, এই যে কম্প্রেসারটা আউটডোরটা, এই আউটডোরের ফ্যানটা হলো টোটালি অ্যালুমিনিয়াম এবং বিগ
অ্যালুমিনিয়াম পাখা। আচ্ছা আচ্ছা, বিগ অ্যালুমিনিয়াম পাখা, এই যে দেখেন বিগ অ্যালুমিনিয়াম পাখা, অনেক পাখা থাকে ছোট, অনেকে তো অ্যাক্রিলিক ফাইবার দেয়। আচ্ছা, আর এটাতে হলো বিগ বিগ অ্যালুমিনিয়াম পাখা। আচ্ছা এখন আসে পেছনের সাইডটা ভাইয়া, এটা 27টা কয়েল দেওয়া, আচ্ছা, এই যে 27টা কয়েল দেওয়া, এই দেখেন 27টা কয়েল, এটা 27টা। টোটালটাই 27, এবং ভেতরে তো কয়েল দিচ্ছে, উপর সাইডে এটা সেফটি করার জন্য সেটাও কয়েল দেওয়া আচ্ছা আছে। আচ্ছা, ওকে। এখন আচ্ছা এটা হলো দুইটা কোয়ালিটি, ঠিক আছে, একটা হলো আপনার সিরামিক কোটেড, এটা হলো নন ইনভার্টার। আচ্ছা, মানে সিরামিক কোটের যেটা, এটা নন ইনভার্টার। নন ইনভার্টার, আর ইনভার্টারটা হচ্ছে ইনভার্টারটা হলো আপনার সাদা কালারের মধ্যে, সাদার ভেতরে, সাদার মধ্যে। এটা আপনারা দেখতে পারেন। এটাও সেম সিস্টেম, আপনার ইকো 410 গ্যাস। ইনভার্টারে তো মানে গ্যারান্টি ওয়ারেন্টিও বেশি। জি, ইনভার্টারটা হলো 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর হলো নন ইনভার্টারটা যেটা, সেটা 5 বছরের আপনার কম্প্রেসর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এখন আসেন যে ইনভার্টারটা কেন কিনবেন? ইনভার্টারটা এই জন্যই কিনবেন যে ভাইয়া, যদি আপনি যে কোনো প্রোডাক্ট দেখবেন, যেমন আপনার ধরেন ফ্রিজ, ইনভার্টার কেন কিনে? যে বিদ্যুৎ বিল যদি নন ইনভার্টারটা আপনার আসে 1200 টাকা, ইনভার্টারটা আসবে 500 থেকে 600 টাকা, এই জন্যই ইনভার্টারটা কিনে। আর এটার সাথে পেয়ে যাবেন 10 বছরের হলো কম্প্রেসর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা হলো 1.5 টন 2 টন, 1.5 টন 1 টন 1.5 টন 2 টন 2 টন, এটাও সেম টনের দেওয়া আছে। এটা তো আপনার এই যে এই কম্প্রেসরটা খুব বিগ সাইজের একটা দেখাইছে, এই জন্য আপনার আর এটা দেখানোর দরকার নেই ভাই। আচ্ছা ওকে, তো এখন প্রাইসের বিষয়টা ভাই একটু প্রাইসের বিষয়টা ভাই, প্রাইস বিষয় আজকে 10,000 টাকা অফার প্রাইস থাকবে। কি বলেন, 10,000 টাকা ডিসকাউন্ট? 10,000 টাকা ডিসকাউন্ট ভাইয়া। আচ্ছা, তো আমরা কি আগে নন ইনভার্টারটা জানি? নন ইনভার্টারটার কথা বলবো, কিন্তু এই অফারটা থাকবে জাস্ট 15 দিনের। 15 দিনের, কারণ এসি কিন্তু সামনে গরম আসতেছে, ডে বাই ডে প্রাইস চেঞ্জ হবে। ভাই আরেকটা কথা বলে দিই, অনেকে ভাবে যে এসির কাজটা আমি ছোটখাটো কিছু এয়ার কুলার কিংবা দিয়ে সেরে ফেলবো, না ভাই, এসির কাজ এসি, এসি যে বাতাস, লাউয়ের কাজ তো আর কুমড়া দিয়ে হয় না। রাইট, খুব সুন্দর কথা বলছেন, লাউর কাজ কুমড়া দিয়ে হবে না, কুমড়া একটা জিনিস, লাউ একটা জিনিস। আচ্ছা, আর সেটা দিয়ে আপনি পানি কিংবা দিয়ে যদি আপনি করেন, সেটাতে অ্যালার্জি প্রবলেম, অনেক প্রবলেম হতে পারে, কিন্তু এসিতে কোনো আজ পর্যন্ত কোনো এরকম স্কিনিক প্রবলেম হয়নি। আচ্ছা, এখন আসেন আপনার 10,000 টাকা ডিসকাউন্ট দিছি কিনা সেটাও আপনার মার্কেট যাচ্ছে। এটা 1 টন, এটা 1 টন, এটা 90 থেকে 100 স্কয়ার ফিট এবং টার্বো কুল দেওয়া, 100% ইন্দোনেশিয়ান, 100% ইন্দোনেশিয়ান, সেভিং 4D এয়ার ফ্লো। হ্যাঁ, 4D এয়ার ফ্লো, টার্বো কুল মোড দেওয়া আছে, 5 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি। প্রাইস কত থাকছে? এটা প্রাইসটা হলো, যদি আপনার রেগুলার প্রাইস যান তাহলে 51,900 টাকা। আচ্ছা, এটা 51,900 টাকা, কিন্তু আজকে ধামাকা প্রাইস বলছি না, 10,000 টাকা ডিসকাউন্ট। কত? 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 41,900 টাকা। 41,900 টাকা হলো 1.5 টন। 1.5 টন এর মধ্যে আছে ভাইয়া, অনেকে যে আপনার পাইপগুলি এই 1 টনের দাম। আচ্ছা, আমরা এখানে যেটা দেখিয়েছি এটা হচ্ছে 1 টন। 1 টন হচ্ছে এখন অফার প্রাইস 41,900 টাকা, কিন্তু রেগুলার প্রাইস হলো 51,900 টাকা। এটা হলো 1 টনের কথা মনে রাখবেন। আচ্ছা ওকে, এখন আসেন যে পাইপগুলি ভাইয়া, এই পাইপগুলি আপনার হলো অনেকে অ্যালুমিনিয়াম পাইপ দেওয়া থাকে, এটা হলো 100% কপারের। এই যে পাইপ, হ্যাঁ কপার পাইপ, এই দেখেন কপার পাইপ, দেখছেন সাথে কিন্তু কপার পাইপ দেওয়া, 100% কপার। ফিটিং এর জন্য যা যা লাগে সবকিছু এটাতে দেওয়া আছে। অনেক এইগুলি রেখে দিয়ে ভাই 3-4 হাজার টাকা কমে রাখে, কিন্তু এগুলি কলম দাম 3-4 হাজার টাকা দিয়ে আপনি আবার 5,000 টাকা দিয়ে কিনতে হবে আপনাকে। 5,000 টাকা দিতে পারবেন, বাট এত কোয়ালিটিফুল এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন না। আর এগুলো কলম যারা 1.5 টন নিতে চাইবে, হ্যাঁ এগুলো কলম 100% অফিশিয়াল প্রোডাক্ট, কারণ আমার শোরুমটা হলো ভাই মিয়াকো শোরুম। আর এই যে 1.5 টনের যে ইনভার্টারটা দেখতেছেন, এটার রেগুলার প্রাইস হলো আপনার 60,300 টাকা। 1.5 টন, এটা হচ্ছে নন ইনভার্টার 60,300 টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে 15 দিনের অফার হলো আপনার মাত্র 50,300 টাকা। 50,300 টাকা, এটা হচ্ছে 1.5 টন নন ইনভার্টার। আচ্ছা ওকে, 2 টন নন ইনভার্টার, যেটা হলো আপনার 200 থেকে 220 স্কয়ার ফিট পর্যন্ত কভার করবে, এটার দাম হলো 71,100 টাকা। 71,100 কিন্তু এটার রেগুলার প্রাইস ছিল ডিসকাউন্ট দিয়ে 15 দিনের জন্য 61,100 টাকা। 61,100 টাকা। আচ্ছা আচ্ছা, এখন আসেন ইনভার্টারের মধ্যে, ভাই আমি একটাই সাজেস্ট করব, যে কোনো জায়গা থেকে নেন ভাই, আপনি যত ব্র্যান্ড নিয়ে ইউজ করছেন, আমি বলবো যে চায়নার থেকে 100% ইন্দোনেশিয়ান, যদি 100% ইন্দোনেশিয়ান হয় সেটা অনেক ভালো হবে। আর আমার তো নিতে হবে এরকম না, মিয়াকো বাংলাদেশে কেউ আপনাকে কপি করতে পারবে না, যার কাছে নিবেন অফিসিয়াল প্রোডাক্ট, এগুলি নেন, ইনশাআল্লাহ আপনি জিনিস ইউজ করে আপনি, আমি যদি আজকে একটা ভালো সাজেশন দিয়ে দিই, নেক্সট টাইম আপনি আমার কাছে আসবেন, আল্লাহর রহমতে এটুকু বলতে পারি। এটা যদি নেন আপনার, এর মধ্যে আরেকটা কথা বলি, এই যে কথাটা বলতেছি ভাই, যে দামগুলি বলতেছি, এই দামগুলি কোনো প্রত্যেকটাই আপনার ফিটিং ডেলিভারি চার্জ ছাড়া। আচ্ছা আচ্ছা, ফিটিং ডেলিভারি চার্জ ছাড়া।
এই যে 1 টনের ইনভার্টারটার দাম হলো আপনার 64,600 টাকা। 64,600 টাকা হলো আপনার রেগুলার প্রাইস। আচ্ছা, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হলো 54,600 টাকা। 54,600 টাকা ডিসকাউন্ট বলছি, 10,000 টাকা। এটা হচ্ছে 1 টন ইনভার্টার। তো আমরা 1 টন দেখিয়েছি, এখন যাব হচ্ছে 1.5 টনে। 1.5 টনের যেটা, সেটা হলো আপনার রেগুলার প্রাইস হলো 72,500 টাকা। ভাই এটা দেখে বলতেছি কেন, আমাদের রেগুলার প্রাইসটা আমার মুখে এসে পড়ে, তার জন্য লিখে নিছি যেটা ডিসকাউন্ট প্রাইসটা। এটা হলো ডিসকাউন্ট দিয়ে আপনি পড়বে 62,500 টাকা। 62,500 ভাই যে কোনো নরমাল একটা নন ব্র্যান্ডেরও যদি কিনতে যান, 1.5 টনের একটা ইনভার্টার যদি এসি কিনতে যান, সেটার দাম মিনিমাম পড়বে হলো আপনার 70 থেকে 75,000 টাকা। কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিচ্ছি মাত্র 62,500 টাকা। 62,500 টাকায় এটা হচ্ছে 1.5 টন ইনভার্টার। আর 2 টনের ইনভার্টারটা এটা রেগুলার প্রাইস হলো আপনার 87,800 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনি পড়বে হলো 77,800 টাকা। 77,800 টাকা আপনারা নিতে পারবেন। এবং এটা হলো আপনি 15 দিনের অফার। এই প্রাইসের মধ্যে কি মানে ডেলিভারি বা ইনস্টলেশনের কোনো অপশন আছে কি না আলাদা ওইটা? না ভাইয়া, এটা তো আমি একেবারে ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, একেবারে মানে এটা হচ্ছে আপনার স্টোর প্রাইস, শুধু আপনারা শোরুম থেকে নিয়ে যাবেন এসি এই প্রাইস, আর ডেলিভারি ইনস্টলেশন এটা আলাদা প্রাইস। আলাদা যদি আমাদের বলেন, আমাদের লোক দিয়ে করে দেবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ, ফিটিং চার্জ দিতে হবে। কম প্রাইসের মধ্যে আপনারা করে দিবেন, একেবারে রিজনেবল প্রাইস এবং অভিজ্ঞতা মিস্ত্রি দিয়ে আপনাকে এটা করে দেওয়া হবে। আপনাদের দোকানের ঠিকানাটা? আমাদের দোকানের ঠিকানাটা বলে দেই। এটা হলো ঢাকা নিউ মার্কেট। অনেকে আমার ভিডিও দেখেন, সাবেক ভিডিও দেখছেন ভাই। আমি আগে অনেক আরেকটা শপে চাকরি করতাম, এখন নিজে আল্লাহ তাআলা দোকান দেওয়ার চেষ্টা করছি এবং হয়েছে। সেই হিসেবে আপনি ঢাকা নিউ মার্কেটের পাশে কাঁচা বাজার ইটা আছে, ওইটার পাশে হলো সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার 15-16 নম্বর শপটাই হলো বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই 3টা নাম্বারে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। আচ্ছা দর্শক, আপনারা যারা নিতে চান, চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই এসি গুলো নিতে পারেন।